Hello dear students, welcome to the new class. আমাদের আজকের টপিক এন্ডিং সাউন্ড। সো এন্ডিং সাউন্ডটা হচ্ছে শব্দের শেষে যে সাউন্ডটা থাকে সেটাকে বলা হচ্ছে এন্ডিং সাউন্ড। সিবিসি ওয়ার্ডের ক্ষেত্রে সাধারণত এন্ডিং সাউন্ড হয় কনসোনেন্ট লেটার, যেটা সেটাই হচ্ছে এন্ডিং সাউন্ড। সো এখানে একটা এক্সাম্পল দেই। এখানে আছে ছ এন টেন। টেনের লাস্ট লেটারটা হচ্ছে এন, এন এর সাউন্ড হচ্ছে সো এন্ডিং সাউন্ড হচ্ছে আবার ডগ, ডগ, ডগের এন্ডিং লেটার হচ্ছে জি, জি এর সাউন্ড হচ্ছে গ, সো এন্ডিং সাউন্ড হচ্ছে গ। বেড, বেডের এন্ডিং লেটার হচ্ছে ডি, ডি এর সাউন্ড হচ্ছে ড, এন্ডিং সাউন্ড হচ্ছে ড। খাব, খাবের এন্ডিং লেটার হচ্ছে বি, বি এর সাউন্ড হচ্ছে ব, এন্ডিং সাউন্ড হচ্ছে ব। লগ, এখানে লগের এন্ডিং লেটার হচ্ছে জি, জি এর সাউন্ড গ, সো এন্ডিং সাউন্ড হচ্ছে গ। এখানে একটা ওয়ার্কশিট আছে। লুক at the word and picture, then circle the correct ending sound. এখানে পিকচার এবং ওয়ার্ডটা দেখো এবং কারেক্ট এন্ডিং সাউন্ডটাকে সার্কেল করো। তো খাপ, সো এন্ডিং সাউন্ড এখানে কি ফ। পরেরটা কি? পরেরটা একটা ডগের ছবি দেখা যাচ্ছে, ডগ, এখানে এন্ডিং সাউন্ড হচ্ছে গ। তারপরে ক্যাটের ছবি দেখা যাচ্ছে, ক্যাট, এখানে এন্ডিং সাউন্ড কিন্তু ওকে।